নমস্কার বন্ধুরা, কৃষ্ণা হাইড্রো গার্ডেন এবং অ্যাকোয়াকালচারে আপনাদের স্বাগত। আজ আপনাদের কিছু ক্লিপ দেখাচ্ছি, যেটা গুজরাটের আমেদাবাদ শহর থেকে কিছুটা দূরে ছোটা উদয়পুর গ্রামে একটি অ্যাকোপনিক সেট আপ করা হয়েছে। সেই সেট আপের কয়েকটা দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। সেট আপের ভিডিওটা এখনো ঠিকভাবে তৈরি হয়নি, তাই নেক্সট টাইম আপনাদের ভিডিওটা আপলোড করব। আজ কিছু দৃশ্য দেখিয়ে দিচ্ছি কিভাবে আমাদের কাজটা হয়েছিল। সাদা 2000 লিটারের বড় ট্যাঙ্ক, এটা মাছের ট্যাঙ্ক। তারপরে যে দুটো ব্লু কালারের ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এগুলো একটি ক্ল্যারিফায়ার আর একটি বায়োফিল্টার। এটা রাতের সময়ের দৃশ্য। এটা মাছের ট্যাঙ্ক, এটা ক্ল্যারিফায়ার, এটা ডিডব্লিউসি বেড, ডিপ ওয়াটার কালচার বেড। এটাও ডিপ ওয়াটার বেল্টের কাজ চলছে, রাতের বেলাও কাজ চলছে। এটা সকালের দৃশ্য, ডিডব্লিউসি বেড কমপ্লিট। এটা বায়ো ফিল্টার ট্যাঙ্ক, এই দুটো ট্যাঙ্ক। এটা ফিশ ট্যাঙ্কের ভেতরের ডিডব্লিউসি বেডের কাজ চলছে। এটা মাছের ট্যাঙ্কের উপরে ফাঁকে একবার ওয়াটার ব্রেক। ডিডব্লিউসি বেড প্রায় কমপ্লিট, এবার লাইনারের কাজ চলছে। এটি আমাদের পুরো নতুন অ্যাকোপনিক্স টিম, সবাই মিলে খুব আনন্দে এই কাজগুলো করা হয়েছে। এটা কানেকশন চলছে দুটো বেডের মধ্যে। সেট আপ কমপ্লিট। পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।